হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ইয়ামাহা R15 V4 ইন্ডিয়ান ভার্সন। আমরা এটা হচ্ছে কাজ করতেছি। এটার হচ্ছে ইঞ্জিনে যে খোলা, ইঞ্জিনে কেবল আমি কী করলাম, এই যে এখন আপনার খোলা রয়েছে, ইঞ্জিন উঠাই দিলাম আর কি। আমি ক্যাম চেঞ্জ করবো। হচ্ছে কি, সাউন্ডে খুব ডিস্টার্ব ছিল। হ্যাঁ, সাউন্ডে খুবই ডিস্টার্ব ছিল। সেটা হচ্ছে এই যে ক্যাম, সেটা হচ্ছে এই যে একটু স্পট, এই যে এটা হচ্ছে আপনার রানিংয়ে যখন 30-40 পিক আপ দেওয়ার পরে যখন রানিংয়ে 40-50-এর কাছাকাছি আসে তখন একটা ব্যাড সাউন্ড মারতো। তার কারণ হচ্ছে এই যে এইটা, হ্যাঁ, এই যে ক্যামটা ক্ষয় হয়ে গেছে। মূলত ক্যাম ক্ষয় হয় আপনার এইখানটায়, এই পাশটায়, কিন্তু এটার ক্ষয় হয়েছে তার উল্টার সাইড। হ্যাঁ, এই পাশটা ক্ষয় হয়েছে। তো ঠিক আছে, এটা হচ্ছে কি যে R15-এর টাইমিং চেনটাও নষ্ট হয়েছে। এটা R15-এর হয় কি যে যদি সিনথেটিক ইউজ করা হয় বেশি, সেক্ষেত্রে এই ট্রাবলগুলো ফল্ট করে বেশি, বুঝছেন। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে 2-3টা মিনারেল ইউজ করে একটা সিনথেটিক ইউজ করবেন। সিনথেটিক কন্টিনিউয়াসলি ইউজ করলে ইঞ্জিনের ট্রাবল হবে। হ্যাঁ, ইঞ্জিনের সাউন্ড বাইরে যাবে, বেয়ারিংগুলো সব থাকবে। বেশি সিনথেটিক ইউজ করা যাবে না, ইউজ করতে হবে হচ্ছে মিনারেল। তাও আপনারা সবচেয়ে ভালো হয় যদি ক্যাস্ট্রলটা আপনারা ব্যবহার করতে পারেন। ক্যাস্ট্রলটা আমি সাজেস্ট করি, সবচেয়ে ভালো ক্যাস্ট্রলটা আপনারা ব্যবহার করতে পারেন। 130টাই ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই গ্রেডটা খুব ভালো, চালায়ও পারফরমেন্স ভালো হবে, খারাপ না। আমার এখানে যত দামি গাড়ি হোক আমি ক্যাস্ট্রল ছাড়া ব্যবহার করি না। তবে আপনারাও চেষ্টা করবেন 3টা পর একটা সিনথেটিক ব্যবহার করবেন। হ্যাঁ, যদি ইঞ্জিন ভালো রাখতে চান। তাই এটা আমাদের চালানোর সময় আমার খুব ব্যাড সাউন্ড আসতো। আমি টাইমিং চেনটা চেঞ্জ করছি, সাউন্ড একটু কমছিল, কিন্তু পরবর্তীতে আবার যখন আমি রেডি করার পরে একটা জোরে ফারান দিছি, তখন এই সাউন্ড আমার কানে আসলো। তখন আমি চিন্তা করলাম যে না, আসলে টাইমিং চেন তো গেছে, টাইমিং চেনের সাউন্ড চলে গেছে, কিন্তু এর যে বাজে একটা সাউন্ড ছিল সেটা বেরিয়ে আসলো। তখন আমি আবার ইঞ্জিনটা নামালাম। সব কিছু খোলা আছে, যেমন সব কিছু খোলা রয়েছে। এই জন্য আমি পরে দেখলাম যে ক্যামটা চেক করবো। তখন একটা আমি আর কি এই ট্রাবলটা পাইলাম। আমরা আনছি অবশ্যই ক্যাম একটা, কিন্তু সেটা অন্য একটা ক্যাম দিয়ে দিছে। যার গাড়ি সে যায় নিজে নিয়ে আসছে, হচ্ছে ক্যাম আসছে, কিন্তু এটা হচ্ছে মিলতেছে না। এটা 1 পিন আর এটা হচ্ছে 2 পিন যেটা আনছে, এর হচ্ছে বিষয়, আর কিছুই না। তো ঠিক আছে, এই ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।